হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বাংলাদেশের বাজারে টিভিএস লঞ্চ করেছে তাদের আরেকটি বাইক টিভিএস অ্যাপাচি RTR 4B FI ABS। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই টিভিএস অ্যাপাচি RTR 4B FI ABS বাইকটির ফুল ডিটেলস এবং প্রাইস নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আসি বাইকটির ইঞ্জিনের দিকে। বাইকটির ইঞ্জিনে থাকছে 159.7 সিসি 4 স্ট্রোক সিঙ্গেল সিলিন্ডার 4 ভালভ অয়েল কুলড FI ইঞ্জিন। ইঞ্জিনটি থেকে আপনারা ম্যাক্সিমাম পাওয়ার পেয়ে যাবেন 17.55 PS at 9250 RPM এবং ম্যাক্সিমাম টর্ক পেয়ে যাবেন 14.73 Nm at 7500 RPM। তাছাড়া বাইকটিতে পেয়ে যাবেন 5 স্পিড গিয়ারবক্স। বাইকটির ফুল সাপ্লাই হিসেবে পাচ্ছেন FI। এরপর একটি বাইকের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর সাসপেনশন। টিভিএস RTR 4B FI ABS বাইকটির ফ্রন্ট সাসপেনশন হিসেবে থাকছে টেলিস্কোপিক এবং রিয়ার সাসপেনশন হিসেবে থাকছে মনোশক। এরপর কথা বলা যাক বাইকটির টায়ার সেকশন নিয়ে। টিভিএস অ্যাপাচি RTR 4B FI ABS বাইকটির ফ্রন্ট টায়ার থাকছে 90 সেকশনের টিউবলেস এবং রিয়ার 130 সেকশনের টিউবলেস টায়ার। এরপর একটি বাইকের গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এর ব্রেকিং। টিভিএস অ্যাপাচি RTR 4B FI ABS বাইকটির ব্রেকিংয়ে থাকছে ডুয়েল ডিস্ক, এর সাথে সিঙ্গেল চ্যানেল সুপারমোটো ABS। বাইকটির ডিস্ক সেকশনে থাকছে ফ্রন্ট 270 mm ডায়াপেটাল এবং রিয়ার 200 mm ডায়াপেটাল ডিস্ক। এছাড়া বাইকটির হেড এবং টেল লাইট LED। এরপর কথা বলা যাক বাইকটির বডি ডাইমেনশন নিয়ে। বাইকটিতে থাকছে 12 লিটারের ফুয়েল ট্যাঙ্ক। এছাড়াও বাইকটির সিট হাইট 800 mm হয়। বাইকটি নিয়ে রাইড করতে হলে আপনার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চির বেশি হতে হবে। তাছাড়া বাইকটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 180 mm হয়। বাংলাদেশের যে কোনো রাস্তায় রাইড করতে পারবেন। বাইকটি আপনারা আপাতত শুধুমাত্র ম্যাট ব্ল্যাক কালারের সাথে অ্যাভেলেবেল পাচ্ছেন। এছাড়াও বাইকটিতে পাচ্ছেন ফুল ডিজিটাল স্পিডোমিটার এবং বাইকটি আপনারা 3টি মোডের সাথে রাইড করতে পারবেন: রাইড মোড, রেইন মোড অ্যান্ড স্পোর্ট মোড। এছাড়াও ঘড়ি, ট্রিপ মিটার, স্পিডোমিটার, গিয়ার ইন্ডিকেটর, অয়েল ইন্ডিকেটর সহ রাইডিংয়ের যাবতীয় ইনফরমেশান আপনারা বাইকটির মিটারের মাধ্যমে পেয়ে যাবেন। এরপর কথা বলা যাক বাইকটির টপ স্পিড এবং মাইলেজ নিয়ে। টিভিএস অ্যাপাচি RTR 4B FI ABS থেকে আপনার সর্বোচ্চ গতি তুলতে পারবেন 135 থেকে 140 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং সর্বোচ্চ মাইলেজ পেয়ে যাবেন 40 কিলোমিটার প্রতি লিটার তেলে। সব মিলিয়ে বাইকটির ওজন হচ্ছে 146 কেজি। বর্তমান বাংলাদেশের বাজারে বাইকটির মূল্য রাখা হয়েছে 2,69,990 টাকা।